নমস্কার। কাজী নজরুল ইসলাম রচিত পথিক তুমি পথ হারাইয়াছ। বনানী কুন্তলা ষোড়শী বনের বুক চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল, পথিক তুমি কি পথ হারাইয়াছ? সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর জোগায়নি। সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফোটেনি। পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল। হে আমার গহন বনে তরুণ পথিক দল, আজ সেই বনানী কুন্তলা ভৈরবী সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে। চোখে তার অসংকোচ দৃষ্টির খড়গদান, ভালে তার কপালিকে রাখা রক্ত তিলক, হাতে তার অভয় তরবারি। সে আবার জিজ্ঞাসা করছে, পথিক তুমি কি পথ হারাইয়াছ? উত্তর দাও হে আমার তরুণ পথযাত্রী দল। ওরে আমার রক্তযজ্ঞের পূজারী ভাইরা, বল তোরা কি আজ সৌন্দর্য হত রূপ বিমোহর পথ হারা পথিকের মতো মৌন নির্বাক চোখে ওই ভৈরবী রূপসীর পানে চেয়ে থাকবি? উত্তর দে, মায়ের পূজার বলির নির্ভীক শিশু। বল, মা ভৈ, আমরা পথ হারাই নাই, আমাদের পথ কখনো হারায় না। বল, আমাদের এ পথ চিরচেনা পথ, এই বনের বুকে রক্ত আখা পথ। বল, ওরে রক্ত পথের পথিক, এই বনের পথে আমাদের চিরচেনা পথ। হাতের পথিকের পায়ে চলার পথ আমাদের জন্য নয়। সিংহ শার্দূল সংকট কণ্ঠিত বিপথে আমাদের চলা। ওগো ভৈরবী মেয়ে, এ রক্ত পথিকের দল, এ নবকুমারীর দল নয়। ভৈরবী রূপসী আবার জিজ্ঞাসা করে, পথিক তুমি পথ হারাইয়াছ? এবার বল, আমার বন্য তরুণ দল, ওগো আমরা পথ হারাইয়াছি, ঘরের পথ হারাইয়াছি, বনের পথ হারাই নাই। অকুণ্ঠিতা অনবগুণ্ঠিতা বনবালার চোখে কুণ্ঠার ছায়াপাত, পরাজয়ের লাজ অবগুণ্ঠন পড়ু। নিবিড় অরণ্য তারি বুকে দোলে দোলে, মহিরুহ সব দোলে, বনস্পতির দল দোলে, লতা পাতা সব দোলে। দোলে তারা সবুজ খুনের তেজের বেগে, তারই মাঝে চলে চলে আমার বন্য হিংস্র বীরের দল। তাদের পথ দেখায় কাপালিকের রক্ত তিলক পরা ভৈরবী মেয়ে। অদূরে কাপালিকের রক্ত পূজার মন্দির, মন্দিরে রক্ত ভুখারিনীর তৃষ্ণা বিহ্বল জিহ্বা দিয়ে টপ টপ করে পড়ছে কাঁচা খুনের ধারা। দূরে হাজার কণ্ঠে ভৈরবী গান শোনা গেল, তিমির বিদারণ জলদগ্নি নিদারুণ, জয় সংকট সংহার শঙ্কর শঙ্কর। রক্ত পাগলি বেটির পায়ের চাপে শিব আর্তনাদ করে উঠল। রক্ত মশাল করে ভৈরব কণ্ঠীর কণ্ঠ শোনা গেল আরো কাছে। বজ্র ঘোষ বাণী, রুদ্রশূল পানি, মৃত্যু সিন্ধু সন্তর শঙ্কর শঙ্কর। আবার শিব মোচড় খেয়ে উঠল, কিন্তু সব তার বুকে চেপে। মন্দির থরথর করে কাঁপতে লাগলো। উল্লসিত বনানী ঝড়ের ফু দিয়ে নাচতে লাগলো। কাপালিকের রক্ত আঁখি দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। আর দেরি নাই, ওই রক্ত পূজার বলি ছেড়ে দে বেটি, ছেড়ে দে শিবকে, কল্যাণকে উঠে দাঁড়াতে দে। ইন্দ্রের বজ্রে ঘন ঘন শঙ্খধ্বনি হতে লাগলো। মেঘডমরুতে বোধনের বাজনা বাজতে লাগলো। বিজলি মেঘের বজ্র করা নাড়ার মতো বাইরে দস্যিমে কড় কড় করে কড়া নেড়ে হেঁকে উঠল, দৌড় খোলো
বাইরে ঝড়ে দোলার তালে তালে ভৈরবপন্থী দল নাচতে লাগলো। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি, নাচে বন্ধ, নাচে জন্ম, নাচে মৃত্যু, পাছে পাছে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। ঝনঝনের শব্দে মন্দিরে দ্বার খুলে গেল। কাপালিক বেরিয়ে এলো, নয়নে তার দারুণ হিংসাবহ্নি, স্কন্ধে তার বিজয় কৃপাণ। মন্দির অঙ্গনে নৃত্য চলতে লাগলো। তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। ভৈরবী হাঁকলে, আর দেরি কি? বনানী তেমনি দোলে দোলে দোলে। একটা কাতরানি, একটা ব্যথিতার ক্রন্দনের মতো কি যেন দোলে দোলে বনানীর পাগলামিতে। কখন পূজা শেষ হয়ে গেছে, কখন ঘণ্টা বাজলো, কখন বলি দেওয়া হলো, তা কেউ জানল না। শুধু মন্দিরের শুভ্র বেদি রক্তে ভেসে গেছে। সব পাগলি বেটির চরণ শিবের বুক থেকে শিথিল হয়ে নামতে চাইছে। বেটির পায়ে একরাশ কাঁচা হৃৎপিণ্ড ধরফর করছে, যেন সদ্য ছিন্ন রক্ত জবার জীবন্ত কাতরানি। একরাশ ছিন্নমূন্য খেপি বেটির পানে ছল ছল চোখে তখনও তাকাচ্ছে। আকাশ থেকে অগ্নিরথ নেমে এলো। বলিদানের তরুণরা তাতে চড়ে যখন ঊর্ধ্বে ঊর্ধ্বে আরও ঊর্ধ্বে উঠে যেতে লাগলো, তখন বন্যমে কাপালিক কন্যার দুগণ্ড বেয়ে টস টস করে অশ্রু গড়িয়ে পড়ছে। সে করুণ কণ্ঠে আর একবার জিজ্ঞাসা করল, পথিক, তুমি কি পথ হারাইয়াছ? তারপর শঙ্করী বেটির রক্তমাখা পায়ে লুটিয়ে পড়ল। কাপালিকের খড়গ আর একবার নৃত্য করে উঠল। ভৈরবী শুধু বলল, মা। এবার করালি বেটির অশ্রুহীন চোখেও অশ্রুপুঞ্জ দুলে উঠল। ততক্ষণে অগ্নিরথ যাত্রী দলের উত্তরে ভেসে এলো। পথ হারাই নাই দেবী, ওই খড়গ চিহ্নিত রক্তপথই শিব জাগাবার পথ। আমরা পথ হারাই নাই, আমরা পথ হারাই নাই দেবী, ওই খড়গ চিহ্নিত রক্তপথই শিব জাগাবার পথ। আমরা পথ হারাই নাই দেবী।